আসসালামু আলাইকুম। আধুনিক গণপরিবহনের সবচেয়ে জনপ্রিয় মাধ্যম হলো রেলপথ। কারণ রেলপথের মাধ্যমে আমরা অতি সহজে এবং দ্রুত অনেক মানুষ একসাথে অন্যত্র যাতায়াত করতে পারি। যাত্রী হোক কিংবা পণ্য, সব ধরনের পরিবহনে রেল যোগাযোগের কোনো বিকল্প হয় না। কিন্তু আপনারা কি কখনো এমন কোনো ট্রেন দেখেছেন যা সমুদ্র পৃষ্ঠ থেকে প্রায় 13,845 ফুট উঁচু দিয়ে যাতায়াত করে? বা এমন কোনো ট্রেন দেখেছেন যা সমুদ্রের ঢেউয়ের উপর দিয়ে চলাচল করে? অথবা আপনারা কি এমন কোনো রেলপথ দেখেছেন যা নির্মাণ করতে গিয়ে প্রায় 1 লক্ষাধিক শ্রমিকের প্রাণহানি ঘটেছিল? ইনশাআল্লাহ আজ আমরা এমনই কিছু ঝুঁকিপূর্ণ এবং ভয়ঙ্কর রেলপথ সম্পর্কে জানব। তো চলুন শুরু করা যাক। বিপজ্জনক রেলপথের কথা বলতে গেলে সবার প্রথমেই বলতে হয় ইকুয়েডরের আন্দিজ পর্বত দিয়ে যাওয়া নারিজ দেল ডিয়াবলো রেলপথটির কথা। ইকুয়েডরের এই জায়গায় পাহাড়ের একটি অংশের আকৃতি মানুষের নাকের মতো এবং এর উপর দিয়েই ঘুরে ফিরে গেছে ভয়ঙ্কর এই রেলপথ। তাই এটিকে শয়তানের নাক বা ডেভিলস নোজ রেলওয়ে হিসেবেও ডাকা হয়। এই রেলপথ মূলত তার জিগজ্যাগ এবং আঁকাবাঁকা রুটের জন্যই বিখ্যাত। পাহাড় কেটে এই রেলপথ নির্মাণ করা হয়েছে বলে এর একদিকে রয়েছে আন্দিজ পর্বতের উঁচু দেয়াল আর অন্যদিকে রয়েছে অত্যন্ত গভীর খাদ। আর সমুদ্র পৃষ্ঠ থেকে প্রায় 9,000 ফিট উচ্চতায় অবস্থিত সরু এই রেলপথের প্রতিটি মোড়ই অত্যন্ত বিপজ্জনক। খুব বেশি অ্যাডভেঞ্চার প্রিয় মানুষ ছাড়া এ পথে সাধারণ মানুষের ভ্রমণ খুবই ভয়ঙ্কর অভিজ্ঞতা দিতে পারে। 1899 সালে নির্মাণ কাজ শুরু হওয়া এই রেলপথের শিখরের উচ্চতা প্রায় 11,841 ফুট। এই রেলপথ নির্মাণের সময়ও অনেক শ্রমিকের প্রাণহানি ঘটে। তুষারপাত ও অন্যান্য অবকাঠামোগত কারণে একাধিকবার বন্ধ থাকা সত্ত্বেও রেলপথটি পর্যটকদের আকর্ষণ হিসেবে এখনও চালু রয়েছে। বিপজ্জনক রেলপথগুলোর মধ্যে ইকুয়েডরের পরে বলতে হয় আর্জেন্টিনার সালতা প্রদেশের ট্রেনে লাস লোবেসের কথা। আন্দিজ পর্বতমালা হয়ে এই রেলপথটি প্রায় 217 কিলোমিটার দীর্ঘ এবং এটি উত্তর পশ্চিম আর্জেন্টিনা হয়ে চিলির সীমানা পর্যন্ত বিস্তৃত। আমেরিকান ইঞ্জিনিয়ার রিচার্ড মৌরি এই রেলপথের নকশা তৈরি করেছিলেন। এই রেলপথের নির্মাণ কাজ শুরু হয় 1921 সালে এবং এই রেলপথটির নির্মাণ কাজ শেষ হয় 27 বছর পর 1948 সালে। এটি বিশ্বের সবচেয়ে উঁচু রেলপথগুলোর মধ্যে অন্যতম। এই রেলপথটি সমুদ্র পৃষ্ঠ থেকে প্রায় 4,220 মিটার বা 13,845 ফিট উঁচুতে অবস্থিত। এত উচ্চতার কারণে এটি তৈরি করা ছিল অত্যন্ত দুষ্কর এবং বিপজ্জনক। ব্রিজগুলোর নিচ থেকে ট্রেনের দিকে তাকালে মনে হয় মেঘের ভেতর দিয়ে ট্রেন চলেছে। আর এরকম দৃশ্যের জন্যই এই রেলপথকে ট্রেন টু ক্লাউডস বলেও ডাকা হয়। এই রেলপথে আছে 2টি জিগজ্যাগ, 29টি ব্রিজ এবং 21টি টানেল। এই জিগজ্যাগ, ব্রিজ এবং টানেলগুলো এই রেলপথকে করেছে আরও ভয়ঙ্কর। এই রেলপথ বেশি বিপজ্জনক হওয়ার আরেকটি অন্যতম কারণ আর্জেন্টিনার ঠান্ডা জলবায়ু। প্রবল হাওয়া এবং কঠিন ঠান্ডায় এই রেলপথের ট্রেনগুলোকে চলতে হয় অত্যন্ত সাবধানে। মুহূর্তের ভুলে যে কোনো জায়গায় ঘটতে পারে দুর্ঘটনা এবং প্রাণহানি। এছাড়া এই রেলপথের কিছু কিছু অংশ রয়েছে কাদামাটির উপর। এই কারণে ট্রেন যে কোনো সময় পিছলে যাওয়ার একটা আশঙ্কা থাকে। ট্রেনে লাস লোবেস নির্মাণের সময় প্রায় 400 জন শ্রমিক প্রাণ হারায়। উচ্চতা, জিগজ্যাগ, ব্রিজ, টানেল এবং আবহাওয়ার প্রকৃতি বিবেচনায় এই রেলপথ পৃথিবীর বিপজ্জনক রেলপথগুলোর মধ্যে অন্যতম। পৃথিবীর অন্যতম বিপজ্জনক রেলপথগুলোর মধ্যে মার্কিন যুক্তরাষ্ট্রের আলাস্কায় অবস্থিত পাইপলাস অ্যান্ড ইউকন রোড রেলওয়ে অন্যতম। প্রায় 172 কিলোমিটার লম্বা এই রেলপথ ইউকনের রাজধানী হোয়াইট হর্সের সঙ্গে চিকাগোয়ে ও আলাস্কার বন্দরকে সংযুক্ত করেছে। তবে এই রেলপথ আর অন্য কোনো রেলপথের সাথে সংযুক্ত নয়। মূলত 1898 সালে স্বর্ণের খনিতে যাতায়াতের জন্য এই রেলপথটির নির্মাণ কাজ শুরু হয় এবং পরবর্তী সময়ে 1900 সালে এর নির্মাণ কাজ শেষ হয়। এই রেলপথটি দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় মুখ্য ভূমিকা পালন করেছিল। 1982 সালে একটি দুর্ঘটনার কারণে এই রেলপথটি সাময়িকভাবে বন্ধ করে দেওয়া হয় এবং 6 বছর পর 1988 সালে এই রেলপথটি আবার চালু করা হয়। এই রেলপথের কিছু কিছু অংশ কাঠের তৈরি। তবে এই রেলপথটি বিপজ্জনক হওয়ার প্রধান কারণ হলো এর একদিকে থাকা গভীর খাদ আর অন্যদিকে থাকা উঁচু পাহাড়। এই রেলপথে ট্রেনগুলোকে অনেক ছোট ছোট টানেল এবং উঁচু উঁচু ব্রিজের উপর দিয়ে যেতে হয়। এই ব্রিজগুলোর কোনোটির উচ্চতা 3000 ফিটেরও বেশি। বরফের শীতল বাতাস আর অন্ধকার টানেলের কারণে এই রেলপথ আরও বিপজ্জনক হয়ে ওঠে।
আপনি যদি ভারতের তামিলনাড়ুর রামেশ্বরম দ্বীপে যেতে চান তবে আপনাকে ভারতের দক্ষিণ সমুদ্রের উপকূলে প্রায় 2 কিলোমিটার লম্বা রেলপথ সমুদ্রের উপর দিয়ে পাড়ি দিতে হবে। এই ব্রিজ তৈরির কাজ শুরু হয় 1911 সালে এবং এর নির্মাণ কাজ শেষ হয় 1914 সালে। অন্যান্য ব্রিজের সঙ্গে এই ব্রিজের তফাৎ হলো এই ব্রিজটি অনেক নিচু এবং সমুদ্রের পানির খুব কাছাকাছি তৈরি করা। শান্ত আবহাওয়ায় ট্রেন থেকে আপনি আশ্চর্যজনক সমুদ্রের দৃশ্য দেখতে পাবেন, কিন্তু আবহাওয়াটা খারাপ হলে সেই দৃশ্যটা কেমন হতে পারে একবার ভেবে দেখুন তো। ট্রেন যখন ব্রিজের উপর দিয়ে যায় বয়ে গা শিউরে ওঠে। হঠাৎ জলোচ্ছ্বাসে ট্রেন ডুবে যাওয়ার আশঙ্কা থাকে। 1964 সালে এমনও এক জলোচ্ছ্বাস একটি ট্রেনকে সমুদ্রে নিয়ে ফেলে এবং সেই দুর্ঘটনায় 150 জন যাত্রী প্রাণ হারিয়েছিলেন। পাহাড়ের উপর অবস্থিত এই ট্রেন লাইন দেখতে যেমন সুন্দর তেমনই রোমাঞ্চকর, আর রোমাঞ্চ সবসময় বিপদকে সঙ্গে নিয়ে চলে। সুইজারল্যান্ডের এই রেলপথ এতই সুন্দর যে ইউনেস্কো এটিকে বিশ্ব ঐতিহ্য হিসেবে ঘোষণা করেছে। 55টি ব্রিজ ও 39টি টানেলের মধ্য দিয়ে যাওয়া এই রেলপথকে দেখলে মনে হবে পৃথিবীর সবচেয়ে সুন্দরতম জায়গা। আর এই সুন্দরতম রেলপথের সবচেয়ে আকর্ষণীয় জায়গা হলো ল্যান্ডওয়াসার ব্রিজ। মাটি থেকে 213 ফুট উঁচুতে চারিদিকে সাজানো সুন্দর গাছের মধ্য দিয়ে ট্রেন যখন এঁকে বেঁকে উঠবে তখন ওই ট্রেনে ভ্রমণ স্বর্গীয় অনুভূতি এনে দেবে। এই ভ্রমণটি শুধু চোখ জোড়ানো প্রশান্তিই নয়, সাহসেরও এক কঠিন পরীক্ষা নেবে। যারা সবসময় রোমাঞ্চের সন্ধান করে থাকেন তারা মায়ানমারের এই ট্রেনে ভ্রমণ করতে পারেন। মান্দালয় থেকে 100 কিলোমিটার উত্তর পূর্বে অবস্থিত এই রেলপথ পেয়নলোইন এবং লাসিও এই 2 শহরকে যুক্ত করেছে। এই পথের ভয়ঙ্কর ব্রিজটি কোর্টিক ব্রিজ নামে পরিচিত। ভূমি থেকে 335 ফিট উঁচু ব্রিজটি 1900 সালে বানানো হয়েছিল। প্রায় 123 বছরের পুরনো এই ব্রিজটির উপর দিয়ে ট্রেন যখন খুব আস্তে আস্তে চলে তখন ভ্রমণকারীদেরও শ্বাস বন্ধ হবার উপক্রম হয়। তারপরেও পর্যটকরা এই রোমাঞ্চকর দৃশ্যটি তাদের ক্যামেরাবন্দি করতে ভোলেন না। মৃত্যুর ভয় এবং বাতাসের শোষ শব্দ এক ভয়ঙ্কর অনুভূতি এনে দিলেও এই অ্যাডভেঞ্চার উপভোগের জন্য পৃথিবীর বিভিন্ন দেশ থেকে পর্যটকরা এখানে আসেন। এই রেললাইনটির দৈর্ঘ্য 415 কিলোমিটার, যা থাইল্যান্ড এবং বার্মার রেঙ্গুনকে যুক্ত করেছে। থাইল্যান্ড এবং বার্মাকে সংযুক্ত করার জন্য জাপান দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় 1942 সালে এই রেললাইনটি নির্মাণের সিদ্ধান্ত নেয়। থাইল্যান্ড ও বার্মাকে সংযোগকারী এই বার্মা রেলপথটি ডেথ রেলওয়ে নামে পরিচিত, কেননা 415 কিলোমিটার দীর্ঘ এই রেলপথটি তৈরি করতে গিয়ে 1 লক্ষাধিক মানুষ প্রাণ হারিয়েছেন বলে ধারণা করা হয়। আর এই জন্যই এই রেলপথটির নাম দেওয়া হয় ডেথ রেলওয়ে বা মৃত্যুর রেলপথ। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় দক্ষিণ এশিয়ার বিভিন্ন দেশগুলো থেকে 1,80,000 যুদ্ধবন্দী এবং মিত্র দেশের 60,000 যুদ্ধবন্দীদের জোরপূর্বক এই রেললাইনের নির্মাণ কাজ করতে বাধ্য করা হয়েছিল, যার মধ্যে প্রায় 90,000 মানুষ মারা গিয়েছিল। এছাড়া জাপানি সেনাদের নির্মম অত্যাচারে 12,000 মানুষ এবং অপুষ্টি ও বিভিন্ন রোগে আক্রান্ত হয়ে আরও 16,000 মানুষ মারা যান। এভাবে প্রায় 1,20,000 বন্দীদের মৃত্যু হয়েছিল এই রেলপথ নির্মাণের সময়। আর এরই সাথে শেষ হচ্ছে আমাদের আজকের পর্ব। ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন আপনার বন্ধুদের সাথে, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবং এই পর্ব নিয়ে আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ইনশাআল্লাহ দেখা হচ্ছে পরবর্তী পর্বে। আল্লাহ হাফেজ।